টুনি পাখির মন খুবই খারাপ ছিল, কারণ খেতে পানি ওঠার কারণে ওর সব ফসল নষ্ট হয়ে গেছে। আমার সব মেহনত বিফলে গেছে, কারণ আমার ক্ষেতে পানি ওঠার কারণে ক্ষেতের একটি ফসলও ভালো হয়নি। দুঃখ করো না টুনি বোন, যখন ক্ষেতের পানি শুকিয়ে যাবে তখন আবার ফসলের চাষ করো। না বান্টি, প্রত্যেকবার আমার ক্ষেতেই পানি ওঠে। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এবার থেকে খেতি করাই বাদ দিয়ে দিব। না টুনি, তুমি এ কাজ ছেড়ে দিও না। এ কাজ করার মাধ্যমেই তোমাদের সংসার চলে। তুমি যদি এ কাজ ছেড়ে দাও, তাহলে তুমি তোমার ছেলের পড়ালেখার খরচ কিভাবে চালাবে? তো আপনিই বলুন রিউ ভাইয়া, এখন আমি কি করব? এই পানিতে ভরা জমিতে আমি কিভাবে ফসল চাষ করব? টুনি, তুমি তোমার ক্ষেতে তরমুজের বীজ লাগিয়ে দাও। পানি ভরা জমিতে তরমুজ খুব ভালো হয়। কিন্তু রিউ ভাইয়া, তরমুজের বীজ আমি কোথায় পাবো? আমার কাছে তো কোনো তরমুজের বীজ নেই, আর বীজ কেনার মতো কোনো টাকাও নেই। টুনি বোন, তুমি কোনো চিন্তা করো না, আমি কাল সবজি বিক্রি করতে বাজারে যাব। যখন বাজার থেকে বাড়ি ফিরবো তখন আমি তোমার জন্য তরমুজের বীজ নিয়ে আসবো। বান্টি পাখির এ কথা শুনে টুনি পাখি খুবই খুশি হয়, আর সবাই নিজের নিজের বাড়িতে চলে যায়। তার পরের দিন বান্টি পাখি ওর সবজি বিক্রি করে, আর টুনি পাখির জন্য তরমুজের বীজ কিনে আনে। টুনি বোন, এই নাও তরমুজের বীজ, আমি বাজার থেকে তোমার জন্য নিয়ে এসেছি। বান্টি ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করব আপনার এই বীজের টাকা খুব শীঘ্রই ফিরিয়ে দেওয়ার জন্য। না না টুনি, আমি তোমার থেকে বীজের টাকা নিব না। এবার সবজির ফলন কম হওয়ার কারণে বাজারে চওড়া দাম চলছে সবজির, আর আমিও আমার সবজিগুলো অনেক টাকায় বিক্রি করতে পেরেছি। এতে আমার খুব লাভ হয়েছে। এটা তো খুবই খুশির কথা। হ্যাঁ, এখন তুমি আর দেরি করো না, জলদি করে তুমি তোমার খেতে যাও, আর এই তরমুজের বীজ বপন করে দাও। তারপর দেখবে কিছুদিন পর তোমার খেতে মোটা মোটা তরমুজ হবে, তখন তুমিও অনেক মুনাফা অর্জন করতে পারবে। তারপর টুনি বীজ নিয়ে ওর ক্ষেতের উদ্দেশ্যে রওনা হয়। রাস্তায় টুনির সাথে কাকবউয়ের দেখা হয়ে যায়। তখন কাকবউ টুনির সাথে দুষ্টুমি করে বলে, টুনি, সব কিছু যাচাই না করে তুমি তোমার সবজি কম দামে বিক্রি করে দিও না, কারণ এবার বাজারে সবজির খুবই দাম। কোথায় গৌরী বোন? আমার ক্ষেতের ফসল তো সব পানির কারণে নষ্ট হয়ে গেছে, তবে আমি আমার সবজি কিভাবে বিক্রি করব? আরে রে রে, আমি তো ভুলে গিয়েছিলাম যে তোমার ক্ষেতে পানিতে ডুবে গেছে। তো তুমি তোমার সবজি কিভাবে বিক্রি করবে? যেখানে তোমার কোনো সবজি হয়নি, সেখানে আবার বিক্রির কথা বলছি আমি। তো টুনি, এবার তুমি কি করবে বলে সিদ্ধান্ত নিয়েছো? গৌরী বোন, বান্টি ভাইয়া তো আমাকে তরমুজের বীজ দিয়েছে। আমি এবার আমার ক্ষেতে তরমুজের ফলন করব। ও আচ্ছা, তাহলে তুমি আবার তরমুজের চাষ করবে। এটা ভালোই হবে, এবার তুমি কিছু টাকার মুখ দেখতে পারবে। এটা বলে গৌরী কাক ওখান থেকে চলে যায়, আর টুনি পাখি ওর নিজের ক্ষেতে এসে তরমুজের বীজ লাগিয়ে দেয়। জানি না আমার তরমুজের চাষ কেমন হবে। প্রথমবারের মতো আমি তরমুজের চাষ করছি। এভাবে চিন্তিত হয়ে টুনি পাখি ঘরে চলে যায়। টুনি পাখি রোজ ওর খেতে এসে ওর ক্ষেতের দেখাশোনা করে। দেখতে দেখতে কিছুদিন পার হয়ে যায়, আর টুনি পাখির ক্ষেতে তরমুজ হয়। আরে বাহ, আমার ক্ষেতে তো খুব বড় বড় তরমুজ হয়েছে। আশা করা যায় আমি এই তরমুজ বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবো। হ্যাঁ টুনি, এখন আর তোমার নিচু জমি নিয়ে চিন্তা করতে হবে না। এখন থেকে তুমি সবসময় তরমুজের চাষই করবে। রিও ভাইয়া, এসব তো আপনার জন্যই হয়েছে। আমি তো জানতামই না যে পানিতে তরমুজের চাষ খুব ভালো হয়। এখন থেকে আমি সব সময় তরমুজের চাষই করব। টুনি পাখি ওর ক্ষেতে তরমুজ দেখে খুবই খুশি হয়, আর ওই তরমুজ পাকার জন্য অপেক্ষা করে। আর এদিকে কালু কাকের সবজিও প্রস্তুত হয়ে গিয়েছে। চলো গৌরী, আমরা এখন বাজারে গিয়ে আমাদের সবজি বিক্রি করে আসি। না না কালু, এখন বিক্রি করলে আমাদের লাভ কম হবে। সবজির দাম আরো বাড়তে দাও, তারপর বিক্রি করব। কিন্তু গৌরী, সবজির দাম তো বেড়ে গিয়েছে। কাল আমাকে কবুতর ভাইয়া বলেছে ও নাকি ওর সবজি খুব বেশি দামে বিক্রি করেছে।
কালু, আমরা আমাদের সবজি অল্প অল্প করে বাজারে নিয়ে বিক্রি করব, তাহলে আমাদের খুবই লাভ হবে। আরে বাহ গৌরী, এই আইডিয়া তো খুবই ভালো। এখন থেকে আমি এটাই করব। তারপর কালু কাক তার জমি থেকে কিছু সবজি উঠায় আর তা বাজারে নিয়ে বিক্রি করে। সবজি কম হওয়ার কারণে কালু কাক ওই সবজিগুলো খুব বেশি দামে বিক্রি করে। একদিন কালু কাক টুনি পাখিকে ওর সবজি বিক্রির ঘটনাটি বলে। টুনি, তোমার মেহনত তো এইবারও বিফল হয়ে যাবে। কেন কালু ভাইয়া? এবার তো আমি খুব কষ্ট করে তরমুজের চাষ করেছি, আমার এই মেহনত বিফলে যাবে কেন? রেট টুনি, রেট। বাজারে বর্তমানে সবজির রেট খুব বেশি। সবাই সবজি কিনতে গিয়ে টাকা সব খরচ করে ফেলছে, তার জন্য কেউ ফল কিনতে পারছে না। এসব বলে কালু কাক বাজারে সবজি বিক্রি করতে চলে যায়। আর এদিকে টুনি পাখি উদাস মনে ওর ক্ষেতের তরমুজ ছিঁড়ে আর তা নিয়ে বাজারে বিক্রি করতে যায়। খরিদ্দার টুনির কাছে খুবই কম দামে তরমুজগুলো কিনতে চায়। ভাই সাহেব, আপনি তো আমার এই তরমুজের দাম খুব কম বলছেন, আর একটু কি দাম বাড়ানো যায় না? এই দামে বিক্রি করলে তো আমার খুব লস হবে, এতে তো আমার চাষের টাকাও উঠবে না। তাতে আমি কি করব? এইবার বাজারে তরমুজের দাম খুবই কম। আপনার দেওয়ার হলে দেন, না হলে অন্য কোথাও দেখেন। খরিদ্দারের এ কথা শুনে টুনি পাখি ওর তরমুজ নিয়ে জঙ্গলে ফিরে আসে আর সব ঘটনা রিউ পাখিকে খুলে বলে। টুনি, এটা তো খুবই কম দাম। ভালোই হয়েছে যে তুমি এত কম দামে তোমার তরমুজগুলো বিক্রি করনি। কিন্তু রিউ ভাইয়া, এখন আমি কি করব? এগুলো তো আমাকে বিক্রি করতে হবে, তা না হলে তো এই তরমুজ আমার ক্ষেতের মধ্যে পড়ে পড়েই নষ্ট হয়ে যাবে। এরকম কিছুই হবে না। আমার কাছে একটা ভালো আইডিয়া আছে। তুমি তরমুজের জুস বানিয়ে বিক্রি করো, তারপর দেখবে তোমার 1 টাকাও ক্ষতি হবে না। রিউ পাখির কথা মতোই টুনি কাজ করে। টুনি তার পরের দিনই জঙ্গলের মধ্যে একটি জুসের দোকান দেয়। টুনি ওই দোকানে তরমুজের জুস বিক্রি করে। জঙ্গলের সব পাখি তরমুজের জুস খুবই পছন্দ করে।